জানো তো, জীবনে বড় হওয়ার দরকার আছে, এতটাই বড় হতে হবে যাতে গোস্বামী বাবুর মেয়ের বিয়েতে শহরের নামই কোনো পাঁচতারা হোটেলে ভেটকি পাতুড়ি এবং মটন কষা খেয়ে নবদম্পতিকে আশীর্বাদ করা যায়। ঠিক তেমনি ওপাড়ার হারাধনের ছোট নাতির বৌভাতে মাছ ভাত আর শাক চচ্চড়ি খেয়েও দিব্যি স্বস্তির ঢেকুর তোলা যায়। জীবনে এতটাই বড় হতে হবে যে উডল্যান্ডের জুতো পরে যেমন মুম্বাই শহরের আল্টামাউন্ট রোড বরাবর হাঁটা যায়, তেমনি হাওয়ায় চপ্পল পরে গ্রামের মেঠো রাস্তায় হাঁটতেও স্বাচ্ছন্দ্য বোধ করতে হবে। জীবনে এতটাই বড় হতে হবে যে কলকাতার মিত্র ক্যাফেতে যেমন চিংড়ির কাটলেট তৃপ্তি সহকারে খাওয়া যায়, ঠিক তেমনি পাড়ার যতীনের চায়ের দোকানে অনায়াসে গরম চায়ে চুমুক দেওয়া যায়। জীবনে এতটাই বড় হতে হবে যে রেমন ব্র্যান্ডের পোশাক পরে শুধু মহানগরীর দুর্গাপুজো পরিক্রমা করলেই হবে না, পাজামার স্যান্ডো গেঞ্জি পরে গ্রামের সরস্বতী পুজোর বিসর্জনেও সামিল হতে হবে। জীবনে এতটাই বড় হতে হবে যে এয়ার এশিয়া কিংবা ইন্ডিগোর উড়ানে যেমন রাজস্থান ট্যুরে যেতে হবে, তেমনি অফিস ফিরতে বাড়ির পথে রবিনের টোটোতে ঠাসাঠাসি করে তিনজনের সিটে চারজন বসতেও কুণ্ঠিত হওয়া চলবে না। জীবনে এতটাই বড় হতে হবে যে বাড়ির ওয়াশরুমে গিজারের জলে স্নান যেমন উপভোগ করা যায়, তেমনি প্রয়োজনে গ্রামের এদো পুকুরে ডুব দিয়ে স্নান করতেও যেন দ্বিধাবোধ না হয়। জীবনে এতটাই বড় হতে হবে যে কলকাতার বুক ফেয়ারে ভিক্টর হুগোর লা মিজারেবল খুঁজলেই চলবে না, শুধু রেল স্টেশনের বাইরে বইয়ের দোকানে ঝুলতে থাকা চটি বইটাও পড়তে হবে বই কি। জীবনে এতটাই বড় হতে হবে যে বন্ধুর জন্মদিনের পার্টিতে যেমন নামী রেস্তোরাঁয় হুল্লোড় করা যায়, তেমনি পাড়ার হরিনাম সংকীর্তনের শেষ দিনে গ্রামের বয়সজ্যেষ্ঠদের সাথে হাঁটু মুড়ে মাটিতে বসে সিন্নি প্রসাদ খেতেও পিছোপা না হতে হয়। সত্যি জীবনে বড় হতে হবে, কিন্তু এতটাও বড় হওয়া বোধহয় নিষ্প্রয়োজন, যাতে পার্ক এভিনিউয়ের বডি স্প্রে করেছি বলে ভিড় লোকাল ট্রেনে পাশের সিটে ছিন্ন বস্ত্র পরিহিত ঘর্মাক্ত লোকটিকে দেখে নাক সিঁটকোতে হবে। জীবনে এতটা বড় না হওয়ায় বাঞ্ছনীয় যাতে শৈশবের সহপাঠী যারা আজ ভাগ্যের পরিহাসে জীবন যুদ্ধে খানিকটা ব্যাকফুটে আছে, তাদের দেখেও পরিচয় না দিয়ে না দেখার ভান করতে হয়। আসলে জীবন তো একটাই, তাই শুধু বড় হলে চলবে না, মাঝে মাঝে ছোট হতে হবে, নয়তো জীবনে ছোট হওয়ার স্বাদ অনাস্বাদিত হয়ে থেকে যাবে যে।